হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে আমি মাহবুব ইসলাম। ভিউয়ার্স, এই ভিডিওতে আমি দেখাবো যে আপনারা একটি রাউটারের থেকে অন্য একটি রাউটারে ইথারনেট কেবল ক্যাট 6, ক্যাট 5 এবং RJ45 ফ্ল্যাগ দ্বারা আপনারা কীভাবে ইন্টারনেট কানেক্টেড দেবেন, আপনারা কীভাবে ইন্টারনেট কানেকশন করবেন এ ব্যাপারে আমি এই ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখাবো। ভিউয়ার্স, ছোট্ট একটি কাজ আপনিও করতে পারেন। আপনাদের ওয়াইফাই অফিসিয়ালে দৌড়তে হবে না, তবে একটি টেকনিক আছে। আপনারা যখন ইথারনেট কেবল দিয়ে আপনার ফ্ল্যাগে আপনারা ক্রাম্পিং টুলস দ্বারা যখন করবেন, তখন আপনাদের কালারটা মিলাতে হবে। আপনাদের এখানে কয়েকটি কালার আছে, কালারটা আপনাদের মিলাতে হবে। কালারটা মিলে আপনারা কানেকশন দেবেন, অটোমেটিক আপনাদের হয়ে যাবে। সো ভিউয়ার্স, দেখতে থাকুন এই ভিডিওতে। আমি আপনাদের বিস্তারিত ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা কালার মিলিয়ে কিভাবে আপনারা কানেক্টেড করবেন, ফ্ল্যাগের মাধ্যমে কিভাবে আপনারা ওয়াইফাই কানেক্টেড করবেন। সো ভিউয়ার্স, দেখতে থাকুন ভিডিওটি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যেন নতুন নতুন আপডেট পেতে পারেন। সো ভিউয়ার্স, দেখতে থাকুন ভিডিওটি যে কিভাবে আপনারা ফ্ল্যাগ কানেকশন করবেন। বন্ধুরা, সর্বপ্রথম পরিমাপ মতো ক্রাম্পিং টুলস অথবা কাটার দিয়ে আপনাদের কেটে নিতে হবে। ইথারনেট কেবলটা আপনাকে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর আপনাদের দেখুন, ভিডিওতেই দেখুন যে এরপরে আপনাদের ভিতরে যে একটা সাদা পাইপের মতো আছে, পাইপের অংশটা কেটে ফেলতে হবে। কেটে ফেলার পরে এখানে ভাঁজ তারগুলো ভাঁজ করা আছে, কেবলটা ভাঁজ করা আছে। আপনারা এখানে ভাঁজগুলো ছাড়িয়ে সুন্দর মতো সোজা করে নেবেন, যেহেতু আমরা কালারটা মিলাতে আমাদের কোনো অসুবিধা না হয়। তো আরেকটা জিনিস আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনারা রাউটারের যে প্রান্তে এক প্রান্তে আপনারা যে কালারটা করবেন, সেম অন্য প্রান্তে সেম একই কালার করবেন, সেম টু সেম। আমি ডিসপ্লেতে দিয়ে দিব, আপনারা এইভাবে কালার মিলেই করবেন। তো আপনাদের এখানে কি করতে হবে, এখন আপনাদের এগুলো ভাঁজগুলো ছাড়িয়ে নিতে হবে। ভাঁজগুলো ছাড়িয়ে নিয়ে সুন্দর মতো সমান্তরালভাবে রেখে আপনাদের কালারগুলো সেটিং করতে হবে। কালারগুলো সেটিং করে আপনারা ক্যাট 6 বা ক্যাট 5 অথবা RJ45 ফ্ল্যাগে আপনাদের ঢুকে ক্যাম্পিং টুল দিয়ে চাপ দিতে হবে। তো আপনাদের আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। তো আপনাদের এভাবে এখান থেকে বাড়তি অংশ কেটে ফেলতে হবে। তো আপনারা এইভাবে, এই যে দেখুন ডিসপ্লেতে আমি কালার দিয়ে দিচ্ছি, এইভাবে আপনারা কালারটা সেম টু সেম মিলিয়ে নেবেন। আপনাদের আগেও বলছি যে এক প্রান্তে যে কালারটা দেবেন, অন্য প্রান্তে অবশ্যই আপনার রাউটারের অন্য প্রান্তে যে কানেকশানটা নেবেন, ইন্টারনেট কানেকশান নেবেন অথবা ওয়াইফাই যে কানেকশানটা নিচ্ছেন, ওখানে সেম টু সেম হতে হবে। তো আপনারা এভাবে পরিমাপটা মেপে নিতে পারেন যে এখানে আপনাদের ফ্ল্যাগটা কত পরিমাণ আছে এবং কত পরিমাণ কাটবেন। কারণ আপনার যে ওই অংশটুকু কাটার অংশটুকু মাথায়, যে আপনাদের কেবলের মাথার অংশে আপনাদের ফুললি ফ্ল্যাগের ভিতর যেতে হবে। বন্ধুরা, এখানে আপনাদের ডিসপ্লেতে দেখালাম যে দেখেন যে এরা কীভাবে করছে। তো ভিউয়ার্স, আপনারা বাড়তি অংশটুকু এখান থেকে কেটে ফেলবেন। ক্যাম্পিং টুলসের যে কাকার আছে, কাকার দিয়ে সুন্দর মতো সমান্তরালভাবে কাটবেন। এখানে 19-20 হবে না, সমান হবে, যেহেতু ফ্ল্যাগের ভিতরে ঢুকে প্রত্যেকটা কেবলে সঙ্গে যেন কানেকশান পায়। কানেকশান না পেলে আপনাদের লাইন আসবে না। অতি সহজ কাজ এগুলো। অ্যাকচুয়ালি আপনিও চেষ্টা করেন, আপনিও সফল হবেন। বন্ধুরা, এভাবে আপনারা ফ্ল্যাগের যে অংশটি আপনাদের ক্লিপের মতো আছে, ওই অংশটি আপনারা নিচের দিকে রাখবেন। নিচের দিকে রাখার পরে আপনারা সুন্দরভাবে কালার মিলিয়ে আপনারা ভিতরে পুশ করে দিবেন। দেখুন, তো ভিতরে পুশ করে দেওয়ার পরে চাপ দিয়ে ধরে রেখে যখন দেখবেন যে আপনার প্রত্যেকটা কেবলটা প্রত্যেকটা ঘাটে পৌঁছে গেছে, তখন আপনারা
ক্র্যাম্পিং টুলস দ্বারা আপনারা ফ্ল্যাগটিকে চাপ দিবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে দেখাচ্ছি আপনাদের। এভাবে আপনারা এভাবে চাপ দিবেন, মিডিয়ামভাবে চাপ দিবেন। বেশি জোরে দিলে কিন্তু আবার থেতলে যাবে, এবং আস্তে কম দিলেও কিন্তু আপনাদের একে কানেক্টেড হবে না। এভাবে আপনারা চাপ দিলে অটোমেটিক এর সঙ্গে ফিটিং হয়ে গেল। তো এভাবে আপনারা এক প্রান্ত অন্য প্রান্ত সেম এভাবে আপনারা করবেন। করার পরে আপনারা আপনার রাউটারের সাথে কানেকশন দেবেন। অবশ্যই লাইন আসবে। আর একটা জিনিস আপনাদের বলি, যে আপনারা যখন নতুন রাউটারের সঙ্গে কানেকশন দেবেন তখন অবশ্যই আপনাদের রাউটারটা সেটিং করে নিতে হবে। মোবাইলে আমি ভিডিও দিয়েছি, আপনারা আমার চ্যানেলে ভিডিও আছে, ভিডিওটি দেখে আসতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু